অজানা ঠিকানাটাই বেছে নিলা, নতুন পৃথিবীতে পা রাখলা। কিরে, তোর কি হয়েছে বলতো? দেখাও করছিস না, ফোনও তুলছিস না। ও কিছু না, আসলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আয় ভিতরে আয়। দেখ ভাই, এইভাবে কতদিন, আজ প্রায় এক মাস হতে চললো। শ্রেয়া মারা গেছে। এভাবে চললে তুই তো অসুস্থ হয়ে পড়বি। তুই শুনছিস? কি হ্যাঁ, তুই চল আমার সাথে। কোথায়? আগে চল তো, বাইরে হাওয়া বাতাস লাগলে সব ঠিক হয়ে যাবে। না না, তুই যা, আমি এখন যেতে পারবো না। তুই চল তো, চল উঠ। মেডিসিন আমার
দেখ আমি আছি, আমি আছি তোর পাশে সবসময়, আর মত খাস না। পুরনো দিনের কথা ভুলে গিয়ে আবার নতুন করে জীবন শুরু কর। কাল আবার দেখা হবে। শ্রেয়া, তুমি আমাকে ছেড়ে যেও না শ্রেয়া, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না শ্রেয়া। কিন্তু আমাকে ছেড়ে তো বাঁচতে হবে তোমাকে সঞ্জয়। তুমি আবার ফিরে এসো শ্রেয়া, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। আমি তোমার কাছে ফিরে আসতে পারবো, তবে একটাই শর্তে। শর্ত? কি শর্ত? কাল রাত একটার পরে টেবিলে মোমবাতি জ্বেলে আমাকে মন থেকে মনে করবে, দেখবে আমি তোমার কাছে ঠিক ফিরে আসব। হ্যাঁ রে বল। গুড মর্নিং ভাই, কেমন আছিস? রাতে ঠিক করে ঘুমিয়েছিস তো? হ্যাঁ রে, ঘুমিয়েছি। বাহ, এই তো গুড বয়। আর শুন, আজ থেকে অফিসে যা, বুঝলি? ওকে চল ভাই, সন্ধ্যায় দেখা হবে আড্ডাতে। Thank you.
চলে আসতে বলবে না? শ্রেয়া, সত্যি সত্যি তুমি নাকি আমি স্বপ্ন দেখছি? না না, আমি সত্যি ফিরে এসেছি সঞ্জয়, আমাকে ছুঁয়ে দেখো। গুড মর্নিং ভাই। ওহো, ভেরি গুড মর্নিং ভাই। জানিস জানিস মহেশ, শ্রেয়া ফিরে এসেছে। আর ধুর, কি বকছিস, সকাল সকাল নেশা করছিস? ভাই, আমি কোনো নেশা করিনি, তোর বিশ্বাস না হয় তুই বাড়িতে এসে দেখে যা। ঠিক আছে ঠিক আছে, সন্ধ্যেবেলা আমি তোর বাড়ি আসছি, ওকে? যা ভেবেছিলাম তাই, স্ত্রীর চোখে ছেলেটা পাগল হয়ে গেল। ছাড় ছাড় ছাড়, কি হলো ভাই? আমি জিতে গেছি ভাই, আমি জিতে গেছি। কি হলো? শ্রেয়াও ফিরে এসেছে। কি, বিশ্বাস হচ্ছে না তোর? বিশ্বাস হচ্ছে না? শ্রেয়া দেখো কে এসেছে। দেখ সঞ্জয়, তোর চিকিৎসার প্রয়োজন আছে, তোকে ইমিডিয়েট সাইকিয়াটের সাথে কনসাল্ট করা প্রয়োজন। আমার একজন মহেশ, মহেশ যাচ্ছিস কোথায়? কে কে ওখানে? সঞ্জয় সঞ্জয় নিশ্চয় কোনো বিপদে পড়তে চলেছে।
চললাম ছেড়ে এই সুন্দর ভুবন, হাসি মুখে বন্ধু ইস বিদায় না বেজাবে পারতাম না রে ভুলতে প্রেমকে, ছায়া হয়ে থাকত সাথী আমার কাছে সারা ক্ষণ, আজ অজানা ঠিকানা তাই বেছে নিলা নতুন পৃথিবীতে পা রাখলা পা রাখলা, তারা হয়ে ভেসে যাব একই সাথে, কোনদিন পাবি ছোঁয়া এই বাতাসে এই বাতাসে এই বাতাসে এই বাতাসে।